দেখার মতো সৌন্দর্য। চলো এবার আমাদের টেন্টটা তোমাদের দেখায়। সকাল 6:30 পৌনে 7টা করেই টেন্টের মধ্যে ওনারা চা দিয়ে গেছিলেন। তো বেড টিটা এই ঠান্ডার মধ্যে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করে নেওয়ার পর আমরা ফ্রেশ হয়ে গেছিলাম। দেন কিন্তু সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি আবার ব্যাগ গোছানোর জন্য, কারণ একদিনের জন্য এত জামা কাপড় বেরিয়ে পড়েছে এই ঠান্ডার কারণে। কেমন আছো তোমরা সবাই? আই হোপ সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ আছি, আর বেশ থাকবো নাই কেন? দেখতেই পাচ্ছ ঘুরতে এসেছি। তোমাদের কিরকম লাগছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে এখান থেকে ব্রেকফাস্ট করে আমরা একটা নতুন জায়গায় যাব। তো আজকে সারাদিনের ব্লগটাও কিন্তু খুব ভালো হতে চলেছে। মিস না করে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। সামনেই কিন্তু রয়েছে এই মহানদীটা, আর তার ঠিক একদম পাশে দেখো আমরা যেখানে আছি সেটা, এটা হলো খাওয়ার জায়গাটা। আর আশপাশটা এত সুন্দর, সবুজে সবুজে পুরো ভরা। আর এই রকম রয়েছে পরপর টেন্টগুলো। এত শান্ত পরিবেশটা, এখানে মানে এলে মনটা ভালো হতে বাধ্য। এরকম পুরো ফাঁকা গ্রাউন্ড, একদম নির্জন। আর এখানে যেহেতু এত সবুজে ভরা, সেই জন্য কিন্তু প্রচুর এখানে বিভিন্ন রকমের পাখির দেখা সকালে প্রচুর পেলাম। আর এই সোজা চলে যাচ্ছে গিয়ে ওই যে মানে ডান সাইডে গেলে এইরকম পরপর টেন্ট রয়েছে, সেইখানে থাকছি আমরা। এখন আমরা ব্রেকফাস্ট করতে এসেছি, তাই ভাবলাম তোমাদেরকে যেখানে বসে আমরা খাচ্ছি ওই জায়গাটার ভিউটা একটু দেখিয়ে নিই। সামনে এই মহানদীটার থাকার কারণে সৌন্দর্যটা আরো বেশি অনেকটা বাড়িয়ে দিচ্ছে। তোমাদের আশেপাশের ভিউটা দেখাতে দেখাতে আমাদের সকালে পেট পুজোর জন্য চলে এসেছে গরম গরম ফুলকো লুচি, তার সাথে আলুর দম। দেন আমরা কিন্তু টেন্টের দিকে যাচ্ছিলাম, কিন্তু প্রকৃতি যেন বারবার নিজের কাছে ডেকেই নিচ্ছে। যেতে যেতে দাঁড়িয়ে পড়ছি। চারিদিকটা পুরো গাছগাছালিতে একদম সবুজভাবে এত সুন্দরভাবে নেচার ক্যাম্পটা তৈরি, আমার তো বেশ পছন্দ হয়েছে। চারিদিকে পাহাড়, আর তার মাঝখানে রয়েছে এই টেন্টগুলো। পুরো সবুজে ঢাকা, একদম পাহাড়ের কোলে যেন এই নেচার ক্যাম্পটা অবস্থিত। এটা একটা গভর্নমেন্ট নেচার ক্যাম্প। সত্যি কিন্তু আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের এই নেচার ক্যাম্পের আশেপাশের ভিউটা আর তার সাথে মহানদীর ভিউ কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্ট করে তোমরা আমাকে জানাবে। আর এই চারিদিকটা খুব সুন্দরভাবে মেনটেন্স করাও রয়েছে। এই গাছগুলো গোল গোল কাটিং করে প্রতিটা টেন্টের একদম কাছেই রয়েছে। সকালে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল, কিন্তু তারপর এই হালকা হালকা রোদ্দুরের জন্য আশপাশটা আরও বেশি ভালো লাগছে। চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, আর এক পাশ দিয়ে মহানদী বয়ে যাচ্ছে, তার উপরে আবার এত সুন্দর সবুজ গাছপালা দিয়ে এই নেচার ক্যাম্পটা আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে, বেশ ভালো লেগেছে আমার ভালো লাগার কথাটাই তোমাদের কাছে বারবার বলে যাচ্ছি। তোমাদের কীরকম লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের আশায় কিন্তু থাকবো আমি। সকালে রুম ট্যুরটা তোমাদের দেবো বলেছিলাম, ব্রেকফাস্ট কমপ্লিট আমাদের। চলো রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করে নিই। চারিদিকটা শুধু মুগ্ধ হয়ে দেখার মতো সৌন্দর্য। চলো এবার আমাদের টেন্টটা তোমাদের দেখায়। এইটা হলো এখানে আমরা আছি। প্রত্যেকটা টেন্টের সাইডে এরকম একটা ইয়েলো কালারের ফুল। এই ফুলটার নাম আমার জানা নেই, তারাও কাছ থেকে দেখায়। তোমরা যদি কেউ জানো তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে বলবে। খুব ভালো, এটাতে মানে এত সুন্দর ফটো আসছে না, দারুণ। আর দেখতেও বেশ সুন্দর ফুলটা, ইয়েলো কালারের ওপর এইরকম ফুলের গাছটার বেশ ঝাগড়া টাইপের হয়েছে, বেশ মানে গোল মতো কাটিং করেছে, বোঝাই যাচ্ছে এখানে প্রত্যেকটাতেই আছে এইরকম। চলো ফাইনালি এবার আমাদের টেন্টের ট্যুরটা তোমাদের শেয়ার করে নিই। এটা হচ্ছে এন্টার। টেন্টের একদম পেছন দিকে রয়েছে পাহাড়, সাইডে পাহাড়, দুদিকে
দু সাইডেই রয়েছে পাহাড়। আর কালকে সন্ধ্যেবেলায় তোমাদের যখন দেখালাম বলেইছিলাম এখানে রয়েছে এরকম একটা চেয়ার, টি টেবিল, দুটো চেয়ার রয়েছে আর লাইট রয়েছে সামনে, রাত্রিবেলা তো দেখিয়েছিলাম। আর পুরোটা মার্বেল দিয়ে করা, খুব ক্লিন, একদম খুবই ক্লিন। আশপাশটা এত সুন্দরভাবে মেনটেন করেছেন এনারা। প্রত্যেকটা রুমের এইরকম ব্যালকনি রয়েছে, ওখানে অনেকে বসেও আছেন, দেখতে হয়তো পাচ্ছ। উপরেরটা একটা টেন্টের সিলিংটা, পাশের টেন্টটা। বড়মশাই এখানে শুয়ে শুয়ে ফোন ঘাটছে, ব্রেকফাস্ট করে হ্যাল্লাক হয়ে পড়েছে। আর এই হলো রুমটা, লাইটটা জ্বালাই। আর যে এইগুলোর কথা বলেছিলাম, এগুলো তো সরানো যায়। এখন রোদ্দুর অতটা ভালো নেই বলে ওই জন্য বোঝা যাচ্ছে না, বাট কাল যখন এসেছিলাম তখন তো দুপুরে ছিল রোদ্দুরটা, এটা দিয়ে কিন্তু বেশ ভালো আসছিল। আর এগুলো তো তোমাদের বললাম, এখানে স্ট্যান্ড ফ্যান রয়েছে, এগুলো তো কালকে রাত্রির ব্লগেই বলেছিলাম। এটাও এরকম, এইটাকে পুরোটা, মানে এটাকে যদি পুরোটা তোলা বা খোলা যায় তাহলে কিন্তু বেশ আলো, আর তবে দরজাটা থেকেও বেশ আলো আসছে। আসলে এবার বাথরুমটা যেটা দেখানো হয়নি তোমাদের কাল, পেছন দিকটা এর এইরকম পুরো লোহার তার দিয়ে এটা ঘেরা, দেখতেই পাচ্ছ। এই যে পাহাড়, এটা হচ্ছে পাশের বাথরুম। চলো আমাদেরটা দেখাই। এইরকম ব্যবস্থা, এই টেন্ট শেষ হচ্ছে, দেন তারপরে একটা রয়েছে ডাস্টবিন বালতি, দেন এটা হলো বেসিন রয়েছে, একটা হ্যান্ড ওয়াশ রয়েছে, আর এটা হলো বাথরুম। সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে। আর ওটা হলো কল। বাথরুমটা এরকম টাইপের, মানে এটা নতুন হচ্ছে বোঝাই যাচ্ছে জিনিসটা। চলো বন্ধ করি। এটা বাথরুম, পেছন দিকটা এরকম। ওটা আবার ওইটা দেখতে পাচ্ছ, ওটা নেক্সট যে ট্রেন তার, ওটা বাথরুম। চারিদিকটা সবুজে সবুজে খুব সুন্দর। এই যে ট্রেনটা আমাদের শেষ হচ্ছে, আবার আমরা মধ্যে এন্ট্রি নিচ্ছি পেছন দিক দিয়ে। এটা আমাদের প্যাকিং অলমোস্ট ডান। এদিকে এখানে কিছুটা বাকি আছে। হালকা হালকা সকালে কিন্তু বৃষ্টি হচ্ছিল টিপটিপ করে, বাট তারপরে ধীরে ধীরে রোদ্দুরের জন্য সৌন্দর্যটাও আরো বেশি করে ফুটে উঠছে। ওখানে মনে কোনো কাজ হচ্ছে, গাড়ি তো দেখতে পাচ্ছি, আওয়াজও পাচ্ছি। আর বাইরেটা এখানে দেখো এরকম ভাবে রয়েছে, কিছুটা ফাঁকা দিয়ে করা। দেন এগুলো তোলা যায়, যেগুলো ভেতর থেকে দেখাচ্ছিলাম, তোলার সিস্টেম রয়েছে। দেন তাহলে ভালো আলো রোদ্দুর একটু পাওয়া যাবে। তোমাদের সাথে টেন্টটা শেয়ার করার পর আমি সামনে একটুখানি বসার জায়গাটাই বসেছিলাম। তো এই দুজন বয়স্ক কাপলকে দেখলাম এখানে। এনাদেরকে দেখে মনেই হচ্ছিল বয়স কিন্তু কোনো কিছু বাধায় আটকে রাখতে একদম পারে না। সত্যিই তাই, এত ঠান্ডার মধ্যেও এনাদেরকে দেখে আমার কিন্তু বেশ ভালো লাগছিল। আর আমি সন্দীপনকে বলছিলাম এই বয়সে আমরা কি এরকম থাকতে পারবো। ট্যুরটা তোমাদের কিরকম লাগলো জানাবে, সেটা কিন্তু কমেন্ট করে একদম ভুলবে না। রাত্রিবেলাটা না দিনের বেলাটা, দিনের বেলা সৌন্দর্য একরকম, রাত্রিবেলা সৌন্দর্য একরকম। রুম ট্যুরটা নিয়ে একটা ব্লগ বানালাম, আশা করছি তোমাদের খুব ভালো লাগলো। তো যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও এই সুন্দর জায়গাটা, তাদেরকেও দেখার সুযোগ করে দিও। আর সাবস্ক্রাইব করতে নতুন বন্ধু হলে কিন্তু একদম ভুলবে না, এই রিকোয়েস্টটা আমার তরফ থেকে রইলো। আরো নতুন নতুন অনেক ভিডিও পাবে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।